এখানে ওয়াটার ওয়াশ পাবে নর্মাল 40 টাকা, ফোম ওয়াশ পাবে 50 টাকা। এটা হয়তো আমি মনে করি আমাদের বারাসাত কলকাতার মধ্যে কেউ দেয়। তো আমার সকল ভাই বোন এবং বন্ধুরা, আজকে সবাইকে শুভ সকালের একটা সুপ্রভাত। আর আজকের ব্লগটা আমি এত তাড়াতাড়ি স্টার্ট করছি কেন জানো, মানে এত সকাল থেকে স্টার্ট করছি কেন, আর তোমরা বুঝতে পারছো হয়তো আমার কথা শুনে। আমি সব ঘুম থেকে জাস্ট উঠলাম, ওটার কারণ আছে। ওটার কারণটা এটাই যে কালকে পুজো দেওয়া হবে, যেহেতু বাবা বাইক পুজো দেবে, পুজো তো দিতে হবে। আর থেকে একটা জিনিস, এই সকালবেলা করে যখন সূর্যি মামা একটা দেখাবো যে সূর্যি মামা সবে উঠছে, যাই হোক, এই যে সকালবেলা করে সূর্যি মামার যে একটা দেখা, একটা আলাদাই স্যাটিসফ্যাকশন, তাই না? আর সত্যি কথা বলতে গাই না, আজকে প্রচুর কাজ রয়েছে, আজকে প্রচুর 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 কাজ রয়েছে। গাড়ি ধোয়াতে হবে, তারপর গাড়ির কাজ রয়েছে কিছু, ওগুলো করতে হবে। ফার্স্টে গাড়ির মোবিল চেঞ্জ করতে হবে, আগের দিন দেখলে পলিউশন করালাম, আজকে গাড়ির মোবিল চেঞ্জ করতে হবে। পুজোর সময় তো করতে হবেই, আর আমাদের যেহেতু নতুন জামা হবে, আমার বেবিকে তো নতুন জামা পাওয়া হবে না, তারপরে কিছু কাজ করা আছে। আজকের ব্লগটা অ্যামেজিং ব্লগ হতে চলেছে। আমি তোমাদের সাথে পুরো আমার যা যা করছি আজকে ডেলি সব কিছু শেয়ার করবো, তোমরা শুধু সঙ্গে দেখো, আজকে আমি সাপোর্ট করতে চাও। আর আমার এক্সপেক্টেড ছিল না যে আমার এত কম সাবস্ক্রাইবার, এত কম ফ্যামিলিতে এতগুলো যে আমার সাবস্ক্রাইবার থাকবে, মানে একটা আলাদা স্যাটিসফ্যাকশন মনে থাকে। এরকম যদি আমি কন্টিনিউ করি না, এটাই সবাই আমাকে বলে তুই ব্লগ কন্টিনিউ করিস না, কন্টিনিউ করতে হবে। যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। তো একবারে দেখা হচ্ছে। তো ভাই চলে এসেছি আমার ফোম ওয়াশ করার গাড়িতে, মানে ওয়াশ করার, কারণ অনেক পরিমাণে ময়লা পড়ছে। কিন্তু এখন আমি যেটা দেখাতে চলেছি না, তোমরা চিনতে পারবে না আমার গাড়ির অবস্থাটা। এইটা হলো আমাদের গাড়ির স্বাভাবিক অবস্থা। ওদিকে রয়েছে তোজোর গাড়ি আর এদিকে আমার গাড়ি, কিন্তু আমার গাড়িতে এখন চেনা যাচ্ছে না, পুরো ফোম হয়ে গেছে আমার গাড়িটা। এই ভিডিওতে একটা তোমরা জিনিস দেখতে পাবে, যেটা হয়তো আমি মনে করি আমাদের বারাসাত কলকাতার মধ্যে কেউ দেয়। দেখাতে হলো এই জিনিসটা, এখানে ওয়াটার ওয়াশ পাবে নর্মাল 40 টাকা, ফোম ওয়াশ পাবে 50 টাকা, ডিটেল ওয়াশ পাবে 80 টাকা, কটিং ওয়াশ পাবে 120 টাকা, মোবিল চেঞ্জ তো এক্সেট্রা সব কিছু রয়েছে। এত কবে 50 টাকায় ফোম ওয়াশ মনে হয় না? হ্যাঁ, এদিকে রজদা কি বলছে কি তো আমার মনে হয় না 50 টাকায় ফোম ওয়াশ কোথাও পাওয়া যায় আজকে। এই রজ, সত্যি কথা, কোথায় পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায় না। এই যে, তো আমি এখন ডিটেলস কিছু দিচ্ছি না, নেক্সট ভিডিওতে আমি পুরো ডিটেলস দেবো, দোকানটা কোথায় বা কি কিরকম বয়স হয় সব বয়স তোমাকে দেখিয়ে দিলাম। তো নেক্সট ভিডিও আমি ডিটেলস দিচ্ছি। আর আমার গাড়ি এদিকে কিন্তু এদিকে পরিষ্কার হচ্ছে, তো একবারে তোমাদের সাথে ওয়াশ হয়ে গেলে কথা বলছি। তো গাইস চলে এসেছিল গেছে, তো আমার গাড়িটাকে নিয়ে চলে এসেছি। তো গাইস চলে এসেছি আমার গাড়িটাকে নিয়ে, এখন আমার গাড়ির মোবিল চেঞ্জ হবে। ওদিকে মোবিল বার করা হচ্ছে, আর এদিকে আমি আমাদের অ্যাপাচি 200 এর এয়ার ফিল্টার, মানে মোবিল ফিল্টার যেটা রয়েছে। তারপরে এদিকে মোটুল, আমি এটা ইউজ করি, মোটুলের একটা জার্সি আনলাম, চেঞ্জ করতে হবে কারণ পুজো আসছে, বাইকে তো সাজাতে হবে আস্তে আস্তে, তো তার জন্য এদিকে বাইকের মোবিল চেঞ্জ হবে। রজত ওদিকে ক্যাস্টর লাগিয়ে দিয়েছে, রজত তাদের কাছে পড়ে রয়েছে। তো একবারে চেঞ্জ, হ্যাঁ গাড়ি চলে গেছে। তো যাই হোক, আমার এতে কাজ করে সমস্ত এইটুকু এয়ার ফিল্টারের দাম কত টাকা? এয়ার ফিল্টার না, আরে মোবিল ফিল্টার কত দাম? 44 টাকা, এইটুকুর দাম 44 টাকা। আমার মুখটা নিয়ে এই মোবিল ফিল্টার, এই যে ভাই এনে কি পড়ে গেল, এই যে আমার মোবিলের অবস্থা ঠিক ছিল, তা চেঞ্জ করতে না, বড় লোক মোবিল, বড় লোক মানুষ হলে চেঞ্জ করে নিতে হয়, তাই তো? আমাকে গাড়িটাই দিয়ে যেতে হবে, গাড়িটা চেঞ্জ করে নিতে হবে। মুছে নিয়েছিস ভেতরটা? ভেতরে কে মুছছে? কি রদের গাড়িতে কি হয়েছে বলো দা? রদের গাড়িতে কি হয়েছে? এ রদের গাড়িতে কি হয়েছে বলা দা? এ বলা দা, রদের গাড়িতে কি হয়েছে? ওই তো বললো, এই এয়ারফিল্টার ঢুকিয়ে দিয়েছে। এরো দেখে লাগাস কিন্তু। বলা দা কিছু বলো। কি বলবো, মাথা খাচ্ছে তোর ভাই। গাড়িটা খুব নোংরা হয়ে গেছে, 20 টাকায় ফোম ওয়াশ করাতে যাবো জানো। ডাক বাংলাতে ওখানে কোথায় ওয়াশিং সেন্টার খুলেছে রে? হ্যাঁ, 20 টাকায় ফোম ওয়াশ করাবে আমার গাড়ি তাহলে আমার এখানে। কি মানে ভালো ফোম ওয়াশ, 20 টাকায় ফোম ওয়াশ, ঠিক আছে, ওখানে করাতে যাবো আমি কালকে, একবারে ভিডিও আসছে।
5000 চেঞ্জ তো ভাই বিশ্বকর্মা পুজো শেষ হয়ে গেলে কিন্তু এখন আমরা ঘুরি উড়িয়ে যাচ্ছি। এদিকে ও শুভ রয়েছে, রোদ রয়েছে, এখন আমাদের ঘুরি উড়িয়েছে। আর আকাশটা না সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগছে। আকাশটা দেখো জাস্ট সেরা লাগছে, আকাশটা সেরা লাগছে। ওদিকে আবেশ দাও আছে, ঘুরি বেড়াচ্ছে আবেশ দেখা, সবার হাতে একটা লাটে। আবেশ দারটা এদিকে শুভ রয়েছে। তো গাইস বিশ্বকর্মা পুজো চলে গেলে কি হচ্ছে, ঘুরি এখন আমরা উড়িয়ে যাচ্ছি। আকাশটা সত্যি কথা বলতেছি না সেই লাগছে। তো গাইস একটা জিনিস এখন খেয়াল করলাম, যেটা হলো আকাশটা জাস্ট যা লাগছে না, তার আগে আমার ঘড়িটাকে দেখো। এই যে আমার ঘড়ি, ওইখানে একটা হচ্ছে, ওইদিকে একটা ওড়াচ্ছে, আবার আবেশদা ওদিকে একটা ওড়াচ্ছে। আর আকাশটা দেখো জাস্ট যা লাগছে না, আকাশটা মনে হচ্ছে ওখানটায় কোনো একটা পাহাড় পাহাড় রয়েছে। জাস্ট আকাশটা দেখো। আমি তোমায় দিলাম আমার কাছে। তো ভাই আমরা চলে এসেছি কিন্তু এক্সপ্রেস ওয়েতে, ঠিক আছে দেখতে পাচ্ছ আমরা এক্সপ্রেস ওয়েতে চলে এসেছি। এই যে রোজের বাইক আর ওই যে আমার বাইক রাখা রয়েছে, এই যে রোজ, এই যে আবেশদা কি ব্ল্যাক ব্ল্যাক বাংলাতে মেসেজ করে, ইংলিশে মেসেজ করতে পারে না, তাহলে তারা পাস করে না। আমার মেয়ে পাস করলো না কেন? আরে কি করেছে আবেশদা, পাশে একটা মেয়ে যাচ্ছে কালো কালার ড্রেস পরে, পুরো ফুল ব্ল্যাক, তো বলে ব্ল্যাক ব্ল্যাক। এগুলো কি হয়েছে রেলওয়ে। আর এখানে হেভি স্পিড লিমিট, একদম পুরো টপ টপ করে স্পিড লিমিট ওভার হয়ে যাচ্ছে। রাইট বলেছিলাম ভিডিওটা শেষ হতে আসবো, এসে আবার খেলাম। এখন চা ফা খাবো, একটু নিয়ে টাইম স্পেন্ড করবো, দেন এখান থেকে বেরোবো। কারণ সকাল থেকে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, আর পাচ্ছি না, আর কথা শুনে উঠতে পারছে সত্যি হয়েছে অনেক। তো কিছু সিনেমাটিক শট এনজয় করো। তো ভাই কিছু দেখলে তোমরা সিনেমাটিক শট কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে। আর আমার তো আর আইফোন নেই, গরিব বলে আজকে আমার আইফোন নেই, বাট কেনার একটা প্ল্যান চলছে, জানি না কি হবে। কেনার প্ল্যান চলছে আইফোন, দেখা যাক। আর এদিকে আবেশদা যা ফর্মে আছে না, আবেশদা আজকে ফুল ফর্ম একদম। এদিকে তোজো কিছু বলবি? আমি মানে জয়নি তাই ফুটকে বেঁধে কি বল বল তো ভাই এখন দেখি কিছু খাই ফাই কিনা, আমরা সব তো চা খেলাম, কিছু খাই ফাই কিনা, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। তো যাই হোক গাইস, তো যাই হোক গাইস আজকের ব্লগটা এখানে এন্ড করছি, ঠিক আছে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা দেখলে 50 টাকায় ফোমাস করাবে, 50 টাকায় ফোমাস অবশ্যই। আরে 50 টাকায় ফোমাস কোথায় পাওয়া যায় আজকালকার যুগে? আজকালকার যুগে সব 150 একমাত্র আমাদের কাছে পাবেন 50 টাকা। তো এই দাদাটা আমাদের চেনাশোনা, মানে যে দাদা ফোমাস করালো সেই দাদাটা আমাদের চেনাশোনা একটা দাদা। তো যাই হোক 50 টাকায় ফোমাস। আমি নেক্সট ভিডিওতে আমি এটা পুরো ডিটেলস দেবো, জায়গাটা কোথায় আর কি কি লাগে আমি নেক্সট ভিডিওতে কিছু বলে দেবো। গাড়িগুলো এমন করে একটা আওয়াজ শোনা যাচ্ছে না, আবার শুনতে পাচ্ছি মেয়ে যাই না, বাস নেক্সট ভিডিওটা সব কিছু বলে দেবো। আর এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্র্যান্ড নিউ ব্লগ। লাভ ইউ, টাটা, বাই।